শিরোনাম, চলো সাথী, পা মিলিয়ে আরো এগিয়ে যাই। কবিতা ও কণ্ঠস্বর রৌনক ভট্টাচার্য। তুমি তো সেই সঙ্গী যে বোঝে আমার অভিমানের ভাষা। না বলা কথা, চোখের চাউনি, মনের ভিতরে ছোট্ট এক আশা। তোমার কাছে পেয়েছি এক বন্ধু, যেখানে নিঃসংকোচে কথা বলা যায়। আমার মনের আকাশটা তোমার কাছেই তুলে ধরা যায়। হতাশার কুয়াশা যখন মনে জমে যায়, হাত পা ছুড়ে একটু চেঁচিয়ে মনটা হালকা করা যায়। পরে এটার পরিণতি যাই হোক, বিনিময়ে তখনের মতো এক সহিষ্ণু ও সহনশীল শুনানি পাওয়া যায়। কষ্ট পেয়ে নষ্ট হয়ে যাওয়া স্বপ্নগুলো শোনাবার জন্য তোমার সঙ্গ লাগে। যন্ত্রণার পরে স্বস্তি অনুভব করার জন্য তোমার আলিঙ্গনও লাগে। চলো সাথী, পা মিলিয়ে আরো এগিয়ে যাই। আমি যদি হোঁচট খাই, জানি তুমি আমাকে সামলে নেবে। আমি যদি স্বীকৃতি পাই, তুমি এক নির্মল ও নির্ভার হাসির আঁচল ছড়িয়ে দেবে। তোমার ক্ষুদ্রতম যত্ন আমার পাহাড় সমান দুঃখকেও সুখে পরিণত করে। আবার তোমার সেই শুদ্ধতম মুচকি হাসি আমার প্রাণে পরিপূর্ণতা ভরে। তুমি রাগ করলে শূন্য হয়ে যায় হৃদয়। আমায় চেপে ধরে তোমাকে হারানোর ভয়। তবে শেষ নিমেষে জানি, দিনের শেষে আমাদের একসঙ্গেই পা মিলিয়ে পথ চলা হয়। চলো সাথী, পা মিলিয়ে আরো এগিয়ে যাই। আরোপ দোষারোপ, মান অভিমান, তর্ক বিতর্ক সবই হয়েছে ও হবে। তবে জানি, চুপ করে দুজনে পাশে বসলে সব শান্ত হয়েছে, আবারও হবে। শুধু চাই, রাত্রে ঘুমাতে যাওয়ার আগে আমি যদি কখনো বলি, মনে বড় কষ্ট, তোমার কাছে আমি যেন শুনতে পাই, বলো না গো, শুনছি আমি। ওটাই আমার প্রাপ্তি শ্রেষ্ঠ। তুমি তো আমার সেই চিরসঙ্গী, যার সঙ্গে আমি বিশ্বাস, যত্ন, সম্মান ও মানসিক শান্তি পাই। তবেই তো আমি তোমাকে বরাবর আঁকড়ে রাখতে চাই। চলো সাথী, পা মিলিয়ে আরো এগিয়ে যাই। চলো সাথী, পা মিলিয়ে আরো এগিয়ে যাই। ধন্যবাদ। এখন একটি নিবেদন, যদি আপনাদের এই কবিতাটা ভালো লেগে থাকে, প্লিজ আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও কবিতাটাকে নিজেদের বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন। অনেক ধন্যবাদ।